চলেন আমরা গ্রামীণ ফোনের নেট স্পিডগুলো একটু দেখি। গ্রামীণ ফোন কোম্পানি আমাদের কি পরিমাণ টর্চার করছে ইন্টারনেটের ব্যাপারে। আমি প্রায় ইন্টারনেট ইউজ করি টেলিটক দিয়ে, মাঝে মাঝে টেলিটকে ইন্টারনেট থাকে না, সেই জন্য গ্রামীণের ইউজ করি। কিন্তু যখনই গ্রামীণের ইন্টারনেট ইউজ করি, গ্রামীণের কি পরিমাণ টর্চার করে, 12 KB 14 KB 15 KB তার উপরে উঠতেই চায় না। অথচ আমার 1.5 GB ইন্টারনেট জমা আছে। এই ইন্টারনেট ইউজ আমি করতে পারবো না, ফেসবুকও লোড হয় ধীরে ধীরে, অন্যান্যগুলো তো বাদই দিলাম। এটা মেয়াদ পূর্ণ হয়ে যাবে, তখন এমবিগুলো অটোমেটিকই চলে যাবে। চলুন দেখি কি পরিমাণ স্পিড। এখন আমার টেলিটক 3G চলছে। টেলিটক 3Gর স্পিডগুলো দেখুন, 551, 600, 500 KB নিচে নামছেই না। এবং আমি টরেন্টে একটা মুভি ডাউনলোড দিয়েছি, আপনারা দেখেন। এই যে একটা অ্যানিমেশন মুভি ডাউনলোড দিয়েছি, এইটা বিকালে দিয়েছিলাম গ্রামীণ ফোন দিয়ে, সন্ধ্যা পর্যন্ত হয় নাই, বাধ্য হয়ে আমি টেলিটকের কাভারেজে আসছি। টেলিটক কাভারেজ যদি সব জায়গায় থাকতো তাহলে সবাই টেলিটক ইউজ করতো, কিন্তু এটা খুবই দুঃখের বিষয়। আমাদের দেশীয় কোম্পানি এটা সব জায়গায় নেট কভারেজ এখনো দেয় নাই, যদিও ওরা বলে যে সারা বাংলাদেশ ওদের আওতায় আসছে। কি করব, দেশীয় সরকারি প্রতিষ্ঠান প্রত্যেকটিরই এই অবস্থা। এই হলো টেলিটক 3Gর স্পিড, দেখুন 500-র নিচে কখনোই নামছে না। এবং আমি আপনাদেরকে দেখাই আমি কি সিম ব্যবহার করি, তারা তো প্রমাণ দরকার। এই দেখেন, গ্রামীণ ফোন 1 নম্বরে ইউজ করতেছি এবং 2 নম্বরে টেলিটক। বর্তমানে টেলিটকের ডেটা ইউজ হচ্ছে। এবং দেখেন জিবির মধ্যে আমার কতটুকু এমবি আছে সেটা আপনাদেরকে দেখাই প্রমাণ হিসেবে। এই যে দেখেন 1.4 GB আমার আছে। এবং মেয়াদ দেখুন, আমার 9 মার্চ একটা এবং 8 মার্চ একটা ইন্টারনেট আছে। 1.5 GB কিনেছিলাম আমি গতকালকে ফ্লেক্সি প্ল্যান দিয়ে, আর এইটা ছিল আগে 500 MB 30 টাকা দিয়ে। এগুলা গেল গ্রামীণের। বর্তমানে আমি টেলিটক দিয়ে ইন্টারনেট মুভি নামাচ্ছি এবং স্পিড রেকর্ডিং করছি। এই হলো টেলিটকের অ্যাপ। টেলিটক নিয়ে আমার কোনো অভিযোগ নেই, সরকারি প্রতিষ্ঠান, ওদের যে জায়গায় কভারেজ আছে সেখানে এগুলো ভালোই সার্ভিস দেয়, খুবই ফাস্ট। তো চলুন আমি এখন কি করি, এই সিম চেঞ্জ করি, ডাটা সিম চেঞ্জ করি। দেখেন টেলিটকের ডাটা আছে, আমি প্রথমে ডাটা অফ করতে হবে, অফ করলাম, 0 হয়ে গেছে। এখন আমি ডাটাটা চেঞ্জ করব, টেলিটকের আছে সিলেক্ট সিম ফর ডাটা গ্রামীণ ফোন। একটু সময় নেবে। এসে গেছে। বেটার সার্ভিসের জন্য, নেট ফাস্ট হওয়ার জন্য আমি টেলিটক সিমটা আমি বন্ধ করে দেব। এখন শুধুই আমার গ্রামীণ চলবে এবং গ্রামীণটা 3Gতে আছে। ওকে, তো
এবার চলেন আমরা ডাটাটা অন করি। আসছে এবং আপনারা এখন স্পিডগুলো দেখেন। আগে দুটা সিম ছিল, টেলিটকের সিম দিয়ে ডাউনলোড করেছি, 500 কেবির নিচে নামে নাই। 1 জিবি ইন্টারনেট কিনেছিলাম। এখন আর গ্রামীণ দিয়ে ইন্টারনেট 3G কভারেজের ভিতরে আছি এবং গ্রামীণ দিয়ে নামাচ্ছি। দেখেন স্পিডগুলো দেখেন, গ্রামীণ ফোন 3G ব্যবহৃত হচ্ছে। এই যে ইন্টারনেট স্পিড আগে 500 নিচে নামে নাই, এখন দেখেন 27 কেবি, 25 কেবি, 11 কেবি, 12 কেবি, 23। এই যে আমার মুভি নামছে। আগে ইন্টারনেট ডাউনলোড স্পিড ছিল 500-র উপরে, 500 কেবির উপরে সবসময়। গ্রামীণ দিয়ে মুভি নামাচ্ছে। অত আমি টাকা দিয়ে কিনেছি, 23 টাকা দিয়ে কিনেছি পরশু, এবং গতকালকে কিনেছি ফ্লেক্সিপ্লেন 53 টাকা দিয়ে 1.5 জিবি। দেখেন আপনারা কি পরিমাণ অত্যাচার করছে গ্রামে। এইভাবে আমি ইন্টারনেট ইউজ করতে করতে আমার বিরক্ত হয়ে যাব এবং সময় চলে যাবে, কিন্তু এমবি শেষ হবে না। এই যে দেখেন 42, 64, 27, এই হলো হাই স্পিড, আর উপরে উঠবে না। এখানে টেলিটকের নেট পায়, তাহলে বুঝতে পারছেন অবশ্যই গ্রামীণের নেট কভারেজ কতটুকু স্পিডের হবে। কিন্তু সেটার ডাউনলোড স্পিড দেখেন। যে আমি টরেন্ট মুভি ডাউনলোড দিয়েছিলাম, আমি টেলিটক দিয়ে যখন ডাউনলোড দিচ্ছিলাম তখন আমাকে দেখিয়েছিল 60 মিনিট, 1 ঘন্টার মতো লাগবে। এখন আমি যখন দিয়েছি গ্রামীণ দিয়ে 3Gতে, দেখেন আমাকে 8 ঘন্টা 9 ঘন্টা দেখাচ্ছে। 22 কেবি, 23 কেবি, 24 কেবি, এর উপরে উঠতেই চাচ্ছে না। উঠছে, হ্যাঁ, দিনের যে কোনো সময় এই স্পিড। মানে আমরা তো পড়ে গেছি সমস্যার মধ্যে। মনে করেন টেলিটকের কভারেজ থেকে বেরিয়ে গেলে তখন আর উপায় থাকে না, তখন গ্রামীণ ইউজ করতে হয়। হ্যাঁ, নেট পাওয়া যায় গ্রামীণে, কিন্তু আমরা তো ইন্টারনেট ইউজ করি স্মার্টফোনে। ইন্টারনেট ছাড়া এখন সবাই অচল, সবগুলো অ্যাপে ইন্টারনেট চায়। সেই হিসাবে এই দেখেন 25, 30, 39 ভালো হবে। এইভাবে দেখেন 27 কেবি, 17 কেবি, 20 কেবি। দেখেন দেখেন তাদের নিজেদের অ্যাপে ঢুকতে অনেক সময় প্রবলেম করে। এই নাম্বারটা আমি 2010 সাল থেকে ইউজ করতেছি, এই জন্য বদলানোর চেষ্টা করছি না, কিন্তু আমি খুবই বিরক্ত হয়ে গেছি, যে কোনো সময় বদলে ফেলবো। নাম্বার ঠিকই আছে, মোবাইল ফোন পোর্টেবিলিটি একটা সিস্টেম আসছে, নাম্বার সেম রেখে অপারেটর চেঞ্জ করা, সেটাই করব, তো কোনো উপায় নেই। আমার বিকাশ রকেট এই নাম্বারে অ্যাকাউন্ট ওপেন করা, এই জন্য, এবং আমার বিভিন্ন জায়গায় আমার এই নাম্বারটা দেয়, এজন্য আমার সমস্যা হবে দেখে আমি অপারেটর চেঞ্জ করতে পারছি না। দেখেন 1.4 জিবি আছে। এটা যদি আমি নিয়মিত ইউজ করি তো আমাকে সকাল সন্ধ্যা রাতে না ঘুমিয়ে শেষ করতে হবে, কিন্তু শেষ তো করা যাবে না, এই এমবি শেষ হতে হতে সময় চলে যাবে। দেখেন 20 কেবি, 17 কেবি। পুরাই মাথা নষ্ট, অত্যাচার। আগে তো আপনাকে দেখিয়েছিলাম টেলিটকের। আমি কিন্তু দুটা সিম ইউজ করতেছি না, শুধু নেটওয়ার্ক পাওয়ারের জন্য, শক্তির জন্য শুধু আমি গ্রামীণের সিমটাই ওপেন রাখছি।
টেলিটকের সিমটা আমি অফ করে দিছি। আমার এইটা দুইটা সিম ইউজ করা যায়, একটা 3G এবং একটা 2G। ফুল 3G কভারেজ নেট টানার জন্য আমি এটা শুধু গ্রামীণ চালাচ্ছি, কিন্তু গ্রামীণের কি অবস্থা। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা যারা গ্রামীণের ইন্টারনেট ইউজ করেন আপনারাও এটি সম্পর্কে জানেন এবং এই অভিজ্ঞতা আপনাদেরও আছে। আমি শেয়ার করলাম, যদি কর্তৃপক্ষের দৃষ্টি পড়ে তারা কি ব্যবস্থা নেয় আমার কিছু বলার নেই।